সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FM সাইজ টিপের পক্ষ থেকে আমি মোবারক হোসেন মধু আপনাদেরকে জানাচ্ছি মোবারকবাদ। আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের দেখাবো কিভাবে ছাগল পালন করলে আপনি ছাগলের খামারে লাভবান হতে পারবেন। আপনার খামারে 20টা ছাগি আছে, 20টা মা ছাগল আছে। এই ছাগলগুলি যখন প্রেগনেন্টের বয়স 3 মাস হবে, তখন থেকে আপনি এই ছাগলগুলোকে বাড়তি পরিচর্যা শুরু করবেন। বাড়তি পরিচর্যা শুরু করলে আপনি এই ছাগল থেকে, মা ছাগল থেকে ভালো মানের বাচ্চা পাবেন। বাড়তি পরিচর্যাগুলো হলো, আপনি খাবারের সাথে বাড়তি খাবার দিবেন। সেটা হচ্ছে গম, ভুট্টা, ছোলা, ছালের গুঁড়া দিতে পারেন। সেই সাথে কিছু ভিটামিন জাতীয় পাউডার, ক্যালসিয়াম দিতে পারেন। আপাতত আপনাকে ডেলিভারির আগ পর্যন্ত এই খাবারগুলো চালিয়ে যেতে হবে, যদি আপনি খামারের ভালো মানের বাচ্চা চান। সম্মানিত ভিউয়ার্স, লক্ষ্য রাখবেন, এই খাবারগুলো খাওয়ানোর সময় এই খাবারগুলো খাওয়ালে ছাগলের পুষ্টিগুণ অনেক বেড়ে যাবে। ছাগলগুলো পরিপূর্ণ তৃপ্তি সহকারে খাবে এবং আপনার যে বাচ্চা উৎপাদন হবে, বাচ্চা ডেলিভারি হবে, ওই বাচ্চা সুস্থ সবল হবে। আমার খামারে বাচ্চাগুলো হয়েছে, আপনাকে আমি দেখাচ্ছি, সুস্থ সবল এবং অনেক গ্রোথ সম্পূর্ণ। এই দেখুন, বাচ্চাগুলো ঘাস খাচ্ছে, খেলাধুলা করছে। এই দেখুন, বাচ্চার কোনো রোগ ব্যাধি নাই, মাশাআল্লাহ, খুব সুস্থ সবল আছে। বাচ্চার গ্রোথ ভালো হবে যদি আপনি এই পুষ্টিকর খাবারগুলো খাওয়াতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এই বাচ্চা আপনার আগামী দিনের ভবিষ্যৎ। একটি খামারে যদি উন্নত করতে হয়, তাহলে অবশ্যই তার বাচ্চার প্রতি যত্নশীল হতে হবে, মার প্রতি যত্নশীল হতে হবে। তাহলে আপনি আগামী দিনে এই বাচ্চা বিক্রি করে লাভবান হতে পারবেন। আর যদি আপনি বাড়তি পরিচর্যা না করেন, তাহলে কিন্তু আপনি ছাগলের খামারে লাভ করতে পারবেন না। এবারের ঈদুল আজহাতে আমার কিছু খাসি ছাগল তৈরি হয়েছে। ইনশাআল্লাহ আমি আগামী ঈদুল আজহাতে বিক্রি করব। এই দেখুন, একটা আপনাকে আরও দেখাচ্ছি। এই দেখুন, এই একটা এভাবে আমার 7টা ছাগল এবার কোরবানির ঈদে প্রস্তুত হয়েছে। ইনশাআল্লাহ আগামী কোরবানির ঈদে আমি ছাগলগুলো সেল করব। এই একটা এভাবে 7 থেকে 8টা ছাগল আমার এবার কোরবানির ঈদে সেল করবো ইনশাআল্লাহ। তো শেষ কথা, আপনারা যদি ছাগলের খামার করতেই চান, তাহলে ছাগলের প্রচুর পরিমাণে যত্ন নেবেন, কোনো অবহেলা করবেন না।
আর যে খাবারগুলোর কথা বললাম, এই খাবারগুলোর সঙ্গে আপনি খাইছোটা মিক্স করে খাওয়াবেন। যে খাবারগুলো খাওয়াতে বললাম এগুলো খাওয়ালে আপনার অনেক ছাগলের গ্যাস হতে পারে, পেট ফুলে যেতে পারে। আর খাইছোটা মিক্স করে যদি আপনি খাওয়ান পরিমাণ মতো, তাহলে গ্যাস হওয়ার সম্ভাবনা নাই। ছাগলের প্রচণ্ড গ্যাস হয় পেটে, যদি পুষ্টিকর কোনো খাওয়ানো হয় তাহলে ছাগলের পেটে গ্যাস হতে পারে। তো আপনি গ্যাস যেন না হয় সেজন্য আপনি অবশ্যই খাইছোটা মিক্স করে খাওয়াবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং একটি সাবস্ক্রাইব করবেন, যেন নতুন নতুন ভিডিও আপনি পেতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।